একটি কিউট বিড়াল ছানা কাগজের উপর ছবি আঁকে। বিড়াল ছানাটি তার আঁকা ছবিগুলো বিক্রি করতে নিয়ে যায়, কিন্তু বিড়ালটিকে মেরে তাড়িয়ে দেয়। বিড়াল ছানাটি মন খারাপ করে একটি নদীর পাড়ে বসে কাঁদছে। হঠাৎ বিড়ালটি পাহাড়ের নিচে অদ্ভুত সুন্দর রঙিন উজ্জ্বল মাটি খুঁজে পায়। বিড়ালটি প্রাকৃতিক কাঠা মিশিয়ে সুন্দর উজ্জ্বল রং বানায় এবং বিড়ালটি বড় ক্যানভাসে চমৎকারভাবে ছবি আঁকে। বিড়ালটির আঁকা ছবিগুলো মানুষ দেখছে এবং চড়া দামে কিনে নিচ্ছে। অনেক পরিশ্রমের পর বিড়াল ছানাটি বড়লোক হয়ে যায়। তারপরও বিড়ালটি কাঁদতে থাকে, কারণ তোমরা লাইক সাবস্ক্রাইব করনি।